ওরে ওরে সাউন্ড বনের ভাগে খায় না মনের ভাগে খায়। ও সেই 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 বাইকের একটা ভেরিয়েন্ট থাকলে না জীবনটাকে অনেক কালারফুল মনে হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। থাম্বনেইল দেখে অনেকেই ভেবে ফেলেছেন তরু ভাইয়া হয়তো বা একটি TARO GP1 ভার্সন 3 না 4 এটা 3 আবার হয়তো বা কিনে ফেলেছে। আসলে তা না, আগেই আমি ব্লগের শুরুতে বলে দিচ্ছি আমি আসলে এই TARO GP1 বাইকটি কিনেছে আমার এই ভাইয়া, যিনি অনেক দিন ধরে আমার ব্লগ দেখেন এবং আসা মাত্র উনি আমাকে যেটা প্রথম কথা বলেছে, ভাইয়া আমার ব্লগ দেখে নাকি এই বাইকটা কিনেছে। ভাই আমি কি আপনাকে কোনো ব্লগের কোনো লাইনে কোনো কমেন্টে আপনি বলেছিলাম যে TARO GP1 কিনেন? না না, আপনি কিনেছেন, আপনার ভালো লাগে, কিন্তু অনেকটা আমার কাছে মনে হলো যে ভাইয়া আমার উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এমনটা অনেক হতেই পারে। আসলে আপনারা অনেকে আমার মোটো ব্লগ দেখেন, অনেকে আমার ব্লগ দেখে অনেক বাইকের প্রতি উৎসাহিত হয়ে অনেক বাইক কিনেন। তারপরও একটা বিষয় আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, আমারও ভালো লাগা আছে, আমারও মন্দ লাগা আছে, আমারও ব্যবহার করার অভিজ্ঞতা থাকার শখ আছে। TARO GP1 বাইকটা নো ডাউট একটা ভালো বাইক, তবে হ্যাঁ কিছু তো সমস্যা আছে যেটা আমি অনেক ব্লগে আপনাদেরকে শেয়ার করেছি। কারণ সীমাবদ্ধতা ছাড়া এখন পর্যন্ত আমি কোনো বাইক পাইনি। এমনকি আমার যে হন্ডা CBR বাইকটা আছে ওই যে সার্ভিস সেন্টারের ভিতরে, ওইটারও অনেক সীমাবদ্ধতা আছে। প্রত্যেকটা বাইকেরই সীমাবদ্ধতা আছে, এটা আমাদেরকে খুব সুন্দরভাবে মেনে নিতেই হবে। মূলত ভাইয়া আমার এখানে আসছেন ওনার বাইকটা সার্ভিস করার জন্য, কারণ উনি ব্লগে নিশ্চয়ই দেখেছেন যে আমার অ্যাকশন বাইকের সার্ভিস সেন্টারের কাজ শুরু হয়ে গিয়েছে জানার আর মোটোলক লাগানোর জন্য। তো মোটোলক লাগানোর জন্য আর সার্ভিস করার জন্য উনি আমার এই অ্যাকশন বাইকের সার্ভিস সেন্টারে আসছে। সো এইখান থেকেই মূলত ভাইয়ার সাথে আজকে আমার প্রথম দেখা, এবং প্রথম দেখাতে ওনার প্রথম কথা হচ্ছে চাবিটা দিয়ে বলে যে ভাইয়া আমার বাইকটা চালান, আপনাকে অনেক দিন TARO GP চালাতে দেখি না, আমার উসিলায় আরও অনেক বন্ধুরাও দেখবে যে তরু ভাইয়া আবার TARO GP1 চালাচ্ছে। বন্ধুরা, কোনো বাইকই আমার অপছন্দের বাইক না, প্রত্যেকটা বাইকের প্রতি আমার ইন্ডিভিজুয়ালি ভালো লাগা আছে, ভালোবাসা আছে। সো TARO GPর বেলায় কেন নয়। তো ভাইয়া চাবিটা দিন, আমি একটা চমৎকার টেস্ট রাইড দিয়ে আসি। ওকে, আপনার এই বাইকটা কতদিন হলো আপনি কিনেছেন? 1 বছর। কত হাজার কিলো চালিয়েছেন? 4900। এত কম, কারণ কি? আমি তো রাইড করি। ওকে, আমি বাইকটা চালিয়ে দেখছি। হ্যাঁ, বহুদিন পর TARO GP1, এবং সেটা আবার BMW কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আমার কাছে সবসময় এই BMW কালারটা ভালো লাগে। এবং আমার যে প্রথম TARO GP1টা ছিল সেটা কিন্তু একটা সাদা কালারের TARO GP1 ছিল। যারা আমার পূর্বের ব্লগ দেখেছেন তাদের অবশ্যই মনে আছে। আর লাস্ট যে TARO GP1টা ছিল সেটা ছিল আপনার ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক কালারটাই বেশি জোশ ছিল। তারপরে সাদা তো সাদাই। আরে বাবু, তোমরা দেখে শুনে পার হয়েও বাবু। ওয়েল, সেই চেনা সাউন্ড, দুক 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 দুক। TARO GPর একজস্টের সাউন্ড আমার মনে হয় বাংলাদেশে আর কোনো বাইকের এত সুন্দর মিষ্টি একজস্টের সাউন্ড নাই। হ্যাঁ, কিছু বাইক আছে সাউন্ড অনেক লাউড, অনেক রাফ, কিন্তু এটা মিষ্টি একটা লাউড সাউন্ড, যেটা যতক্ষণ শুনতেই ভালো লাগে। তবে এটাও ঠিক, শুনতে একটা পর্যায়ে ঘন্টা 2 চালানোর পর কিন্তু একটু বোরিং লাগবে। এটা শুধুমাত্র TARO GP1 বেলায় নয়, যে কোনো একজস্ট সমৃদ্ধ বাইকে সাউন্ড একটা পর্যায়ে একটু বোরিং লাগবে, এটাই একটা স্বাভাবিক ব্যাপার। আর আমি যে এখন TARO GP চালাচ্ছি এটা হচ্ছে NBF2, যেটা লিফানের ইঞ্জিন। লিফান থেকে ইঞ্জিনটা তারা রিসোর্স করেছে, এবং এই NBF2 ইঞ্জিনটা যথেষ্ট ভালো, যথেষ্ট স্মুথ। বাইকে আহামরি কোনো ভাইব্রেশন পাওয়া যাচ্ছে না। আগের যে TARO GP1 ছিল সেটা ইউজ করা হয়েছিল NBF1 ইঞ্জিন, আর NBF1 থেকে NBF2 যথেষ্ট স্মুথ। তবে র পাওয়ারের কথা যদি বলি NBF2তে একটু কম আছে, তবে টপ স্পিডের ক্ষেত্রে NBF1টাই মনে হয় এগিয়ে থাকবে। তারপরও NBF2 এ যে স্পিড কম তা কিন্তু না। ওয়েল ফাইন, ও সেই অনেকদিন পর আমার সেই পরিচিত সাউন্ড, আবার সেই
পরিচিত বাইক, ভালোই লাগছে। 13 জিপিটা বিক্রি করে দিয়েছিলাম। 13 জিপি বিক্রি করার পিছনে সবচেয়ে মূল কারণ ছিল সেটা হচ্ছে স্পেয়ার পার্টস। এদের সব কিছু ওকে, অ্যাজ এ বাইক, অ্যাজ এ প্রাইস ওকে, ভেরি গুড, কিন্তু স্পেয়ার পার্টস, বাংলাদেশের চাইনিজ ব্র্যান্ডগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে স্পেয়ার পার্টস। ইন্ডিয়ান বাইক আমাদের দেশে সবচেয়ে বেশি বিক্রি হয়, সবচেয়ে বেশি ব্যবহার হয়। এর পিছনে অনেকগুলো তো রিজন আছে, সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি। কোনো কারণে যদি কোনো বাইক লাইক ইয়ামাহা, হোন্ডা, সুজুকি, হিরো, টিভিএস, বাজাজ এরা যদি পার্টস নাও আনে, তারপরও বর্ডারের মাধ্যমে কোনো না কোনোভাবে একজন বাইকার সে তার প্রিয় বাইকের একটি স্পেয়ার পার্টস ম্যানেজ করতে পারে। কিন্তু চায়নার সাথে আমাদের দূরত্ব এতটাই দূরত্ব, একটা স্পেয়ার পার্ট যদি কোনো কারণে সংকট পড়ে যায়, ব্যক্তিগত বাইয়ার দিয়েও অনেকেই স্পেয়ার পার্টস এনেছে শুনেছি, এবং যেটা অনেক ব্যয়বহুল। তো এরকম ব্যয় দিয়ে এত ব্যয়বহুল একটা ব্যাপার, সেটা আসলে অনেকের জন্যই শোভনীয় না বা ভালো লাগার মতো বিষয় না। তো সেই ক্ষেত্রে চাইনিজ ব্র্যান্ডগুলা ওরা যদি স্পেয়ার পার্টসের দিকে নজরদারি একটু বাড়িয়ে দেয়, তাহলে হয়তো বা এই বাইকগুলোর ভবিষ্যৎ আরও অনেক বেশি ভালো হবে। আমার মতো ইউজার যারা ছিল তারা হয়তো বা আবার এই চাইনিজ ব্র্যান্ডগুলো নিয়ে ভাববে। কিছু লিমিটেশন তো এই ব্র্যান্ডগুলোর আছে, কিন্তু তারপরও স্পেয়ার পার্টসের লিমিটেশনটা একদম গায়ে লাগার মতো, একদম মাথা ব্যথা হওয়ার মতোই। 13 GP1 একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে 13 GP1 চালাতে হলে আপনার হাইট যথেষ্ট ভালো থাকতে হবে, এবং সেই সাথে আপনার গায়েগত একটু শক্তি থাকতে হবে। তা না হলে আপনার এই জ্যামজুমের রাস্তায় একটু এড়িয়ে উড়িয়ে যেতে একটু কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আমার এই 13 GP1 চালানোর পিছনে সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমার হাইট এবং আমার ফিটনেস। আমি সবসময় বলি যে স্পোর্টস বাইক যারা চালাবে তাদের ফিটনেস থাকাটা খুবই জরুরি, আর 13 GP বেলার একটু বেশি জরুরি, কারণ বাইকটা যথেষ্ট ভারী। 1 কেজি 2 কেজি নয়, এই বাইকটার ওজন 150 কেজির থেকেও অনেক বেশি। আমার তো মাঝে মধ্যে মনে হয় 160 কেজিরও বেশি হবে এই 13 GP1 ওজন। এই দেখেন রং সাইড দিয়ে আসার কি কারণ, আবার জিব্বা দেখা হইল। ওরে ওরে, সেই এবং 13 GP1 এই বাইকটিতে দেওয়া হয়েছে ডুয়েল চ্যানেল ABS, যার কারণে এই বাইকটির ব্রেকিং অনেক বেশি ভালো। আমি লাস্ট যে 13 GP1টা চালিয়েছিলাম সেটা CBS ব্রেকিং সিস্টেম ছিল। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া CBS ব্রেকিং সিস্টেম ভালো না ABS ব্রেকিং সিস্টেম ভালো? অবশ্যই ABS ব্রেকিং সিস্টেম ভালো। ওয়েল ফাইন, সে একটা কর্নারিং করতে গিয়েও করতে পারলাম না। আসলে এগুলো কর্নারিংয়ের রাস্তা না, তারপর অনেক সময় আমরা একটু চমৎকার মজা করে একটু কর্নারিং করি। দুই গিয়ারে 86, না এটার পাওয়ার সেই তবে পাওয়ারটা স্মুথ না, একটু ধাক্কায় আসে। আমার মনে হয় যে এই বাইকটিতে কার্বোরেটরে একটু সমস্যা আছে। আসলে অনেক দিন বাইক পরে থাকলে বা ভালো মানের ফুয়েল না ভরলে এই সাধারণত এই ধরনের প্রবলেমগুলো করে, যেমন অ্যাক্সেলারেশন স্মুথলি উঠতে চায় না। আবার আমি ফিরে যাচ্ছি অ্যাকশন বাইকার 2 সার্ভিস সেন্টার। হচ্ছে বাইকটার লুকস, যেখানেই যাই সবাই বাইকটির দিকে তাকিয়ে থাকে, যদিও সামনে থাকা এই টেম্পুতে আমার বাইকটির দিকে তাকাচ্ছে না। আসলে তারা বাইক নিয়ে চিন্তিত না, সবাই জীবন নিয়ে চিন্তিত। আসলে সময়টা এখন এমন যে যেখানে শখের বিষয়গুলো মানুষের দৃষ্টি আকর্ষণ হচ্ছে না, যেখানে জীবনের প্রয়োজনীয় বিষয়গুলো অনেক দুর্লভ হয়ে যাচ্ছে, সেখানে তারপরও কিছু মানুষ তো থাকবেই যারা কিনা শখটাকে অনেক বেশি ভালোবাসে, একবেলা এক মুঠো না খেয়েও তার শখটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। এবং এই শৌখিন মানুষদের তালিকায় শৌখিন বাইকারদের স্থান সবচেয়ে বেশি। আর এই শৌখিন মানুষদের গল্প শোনাই, গল্প বলি, গল্পের কথা আমার ব্লগে অটোমেটিক্যালি চলে আসে। এখন বাজে 3:38, অফিস আদালত এখন ছুটি হয়েছে, সবাই যার বাসায় যাওয়ার জন্য ব্যস্ত। পরিবারের সাথে একসাথে ইফতার করতে পারাটাই এখন সবচাইতে বড় গুরুত্বপূর্ণ লক্ষ্য। আর আমি অনেক মানুষের লক্ষ্যের সেই যানজটের মধ্যে পড়ে গেলাম। তবে 60 ফিটের যানজট এত বড় না,
একটু পরে ঠিক হয়ে যায়। 5 মিনিটের জন্য যানজট লাগে। আর আজকে পুলিশ আছে, সো অতটা ভয়ঙ্কর হবে না। কোনো কারণে যদি এখানে এই 60 ফিটে যদি আইন শৃঙ্খলা বাহিনী না থাকে তখন কিন্তু একবারে খবর হয়ে যায়। একটু ভাঙায়ও চালাই। আমি এই TARO GP1 বাইক দিয়ে কোথায় যে যাই নাই, সব জায়গায় গিয়েছি। বাংলাদেশের সর্বোচ্চ উঁচু যে পাহাড় কি কর্ডিংয়ের চূড়াও আমি গিয়েছি এই TARO GP1 বাইকটি নিয়ে। ওরে ওরে সাউন্ড সেই আমার কাছে সাউন্ডটা অসাধারণ লাগে ভাই। আমি এই পর্যন্ত 100 জন মানুষকে প্রশ্ন করেছিলাম যে বাইকটা কেমন লাগে। তারা এই দুইটা বিষয়, একটা হচ্ছে একজস্ট নোট আর একটা হচ্ছে লুকস, এই দুইটার প্রশংসা করে নাই এমন মানুষ আমি পাই নাই। ঢুকে ফেলি নাকি? অনেকদিন পর TARO GP1 চালিয়ে আসলে খুব ভালো লাগছে। আসলে কি বলবো, অনেক দিন তো চালিয়েছি, একটানা 3 বছর আমি TARO GP1 বাইক ব্যবহার করেছি এবং অনেক ব্লগ আছে আমার এই TARO GP1 বাইকটি নিয়ে। তো যাই হোক, এই ভাইয়া আপনার নামটা কিন্তু আমার জানা হয়। আমার নাম তো আপনার মুখস্থ আছে। কি নাম আমার? তরু ভাই। তরু ভাই, তোমার ভাই, আমার ভাই, তরু ভাই, তরু ভাই। যাই হোক, এই যে TARO GP1 আপনি বাইকটা চালাচ্ছেন, যেহেতু আপনি সার্ভিস করতে আসছেন, সেই ক্ষেত্রে আপনি আগে আপনার প্রবলেমগুলো বলুন, আমি একটু শুনি। হ্যাঁ, আর শিপন তুমি ভাইয়ার একটা কাগজ কলম নাও, আগে প্রবলেমগুলো নোট করো। প্রত্যেকটা বাইক এখানে যারা আসবে সবার প্রবলেমগুলো আগে কাগজে কলমে নোট করতে হবে আমাদের। এতে আমরা ভবিষ্যতেও প্রবলেমগুলোর যে সলভগুলো হবে সেটাকে আমরা নোট করে রাখতে পারবো। আমরা আসলে চাই যে মানুষের প্রবলেমগুলো থেকে প্রবলেম সমাধান করার পরও অনেক কিছু শিখতে। আমাদের শেখার উদ্দেশ্যও আছে, আমাদের সেবার উদ্দেশ্য আছে। ব্যবসাটা তো এটা শুধুমাত্র নেহাত প্রয়োজনটুকু। আচ্ছা, বাইক যেহেতু আমি আমার জীবনের ফার্স্ট আমি এটা ইউজ করতেছি, হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা রাখার পরে আগে এটা পাইতাম না, মানে এখন রিসেন্টলি দেখতেছি সকালবেলা আমি যখন স্টার্ট দিব ফার্স্ট টাইম, তখন দেখতেছি স্টার্ট মানে পিক আপ দিলে পিক আপটা নিচ্ছে না, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, সেই ক্ষেত্রে একটু গরম করতে হয় বা অনেকক্ষণ রাখতে হয়। এটা একটা মানে কেমন, কতক্ষণ আপনার গরম করতে হয়? কতক্ষণ বলতে এটা আমার অনেকক্ষণ মানে স্টার্ট দিতে হয়। আপনি একটু মিনিটটা যদি আমাদেরকে একটু ধারণা দেন, যেমন কয় মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 1 মিনিট? এত না, মানে 1-2 মিনিট হয়তো। 1-2 মিনিট, ওকে। 2 নম্বর হচ্ছে এখন দেখতেছি এটা খুব হিট হয়ে যাচ্ছে, মানে বাইকটা মানে বডি সহ হিট হয়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, এটা কতদিন ধরে? লাস্ট 1 মাস এরকম হবে। 1 মাস ধরে, আচ্ছা, গরম হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে আমার ওভারফ্লো হয়ে ওই যে তেল পড়ে যেত, এটা আমি বুঝতাম না। আমি সবসময় ফুল ট্যাঙ্কি নিতাম, তারপরে পড়ে যেত। সার্ভিস সেন্টার থেকেই করাইছি, ওনারা মানে পাইপ কেটে কীভাবে জানি একটা করছে। এখন হয়তো বা তেল পড়ে না, ঠিক আছে, কিন্তু মাইলেজটা কেমন জানি কম, বা তারপরে এই সব সমস্যাগুলো আমার বেশি ধরা পড়তেছে। আচ্ছা, আর লাস্ট আপনি কত হাজার কিলোমিটার সার্ভিসিং করেছিলেন? যেমন এখন বাইকটি প্রায় 5000 কিলোমিটার, লাস্ট কত হাজার কিলোমিটার সার্ভিস করেছিলেন? সার্ভিস তো ওরকমভাবে ওরা কোনো সার্ভিসই করায়নি, মানে জাস্ট গেলে টুকটাক এইগুলোই, মানে ওই যে কী বলে মাস্টার সার্ভিস বলে, এই বলে একটাও করায়নি। ইনিশিয়াল পাওয়ারটা আমি কম পাচ্ছি, মানে প্রথম স্টার্টিংয়ে, তারপর বা ডাল উঠাইতে গেলে প্রথম মানে আমি রেখে দিলাম, এখন এখানে মানে স্থগিত আছি। এখন যদি আমি ইনস্ট্যান্ট পাওয়ারটা দেই, সেই ক্ষেত্রে আমার একটু কম পাচ্ছি, মানে উঠতে, মানে আমি কমফোর্ট ফিল করতেছি না, বা আমার কাছে কেমন রিক্স মনে হচ্ছে যে ছেড়ে দিব বা এরকম একটা কিছু মনে আর কি। তো আমি ওইভাবে করিনি। তেলের ইটা করার পরে এখন ওনারা কোনো দিকে হাত দিছে কিনা আমি তো ভালো বুঝিও না, জানিও না। ওকে, ফাইন। এবার আগে ধুয়ে দিল, আমি উঠে দেবো। মোটামুটি ভাইয়ার প্রবলেমগুলো শুনলাম, তবে কিছু কিছু ব্যাপার আছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের অনেক সময় সবার জীবনেই হয়, বনের ভাগে খায় না, মনের ভাগে খায়। তো ভাইয়াকেও বলি এবং সেই সাথে আমার বন্ধুদেরকেও বলি, নর্মালি যে কোনো বাইকই সকালবেলা একটু গরম করলে ভালো। যেহেতু আপনার বাইকটা গরম হতে মোটামুটি 2 মিনিট সময় নেয়, মানে অ্যাক্সেলারেশন পাওয়ার মতো যে পাওয়ারটা, ফটো দিলে তো বন্ধ হয়ে যাচ্ছে, আমি গরম করতে তো তো এটা মোটামুটি সব বাইকে কম বেশি গরম করতে হয়। কিন্তু আপনার বাইকে একটু কার্বোরেটরের একটু প্রবলেম আছে, সেটা আমাদের মাইদুর এটা সলভ করে দিবে। দেখতে হবে কি হয়, কারণ অনেক সমস্যা আছে যে একবারে কোনো সমস্যার সমাধান হয় না। আর ইঞ্জিন যে গরম হওয়ার বিষয়টা আপনি খেয়াল করে দেখেন, লাস্ট 1 মাস ধরেই কিন্তু আমাদের দেশের ওয়েদারটা চেঞ্জ হয়েছে। গরমকালে আমরা গরমটা একটু বেশি অনুভব করবো, শীতকালে আবার একটু কম গরম অনুভব করবো। আর তাছাড়া আপনি চিন্তা করে দেখেন, 165 সিসির একটা বাইক, এত পাওয়ারফুল একটা বাইক,
একটু গরম বেশি হবে। একটা মনে রাখবেন, একটা ব্র্যান্ডের বাইক লাইক হোন্ডা সিবিআর, এই বাইকটার দাম হচ্ছে প্রায় 6 লাখ টাকা, আর এটার দাম হচ্ছে 3.5 লাখ টাকা। সো কিছুটা ঘাটতি আপনার এই বাইকটাতে থাকবে, যেটা আপনি এই বাইক দ্বারা ওই সিবিআরের মতো পারফরমেন্স আপনি আশা করতে পারেন না। একটা ব্র্যান্ডের একটা বাইক যে পরিমাণ R&D থাকে, এই বাইকগুলো তো সাধারণত ওই ধরনের R&D থাকে না। আবার আপনি খেয়াল করে দেখেন, এই বাইকটা কিনতে গেলে কিন্তু আপনি প্লাস পয়েন্ট পাচ্ছেন, অনেক কম টাকায় কিনতে পারছেন, অনেক কম টাকায় এই বাইকটি কেনা যাচ্ছে এবং অনেকের স্বপ্ন পূরণ করতে সহযোগিতা করছে, অনেকের শখ পূরণ করতেও সহযোগিতা করছে। আপনি কিন্তু চাইলে একটা সিবিআর কিনতেই পারেন, কিন্তু ভাবি কিন্তু একটা লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, এই এত টাকা, তখন কিন্তু আপনাকে আবার পিছিয়ে আসতে হয়। সেই ক্ষেত্রে আপনি ভাবির ভয়েই হোক, যে কারণেই হোক, সেটা তো আর বলবেন না। আপনি কিন্তু একটা 13 GP1 দিয়ে আপনাকে স্পোর্টস বাইকের যে শখ, আপনি দেখেন খুব বেশি আহামরি চালানো না, তো সেই শখটা কিন্তু আপনি পূরণ করতে পারছেন। তো আমরা মূলত একটা বাইকের সবগুলো প্রবলেম জানার পর আমরা ভাবি, আমরা চিন্তা করি, চেষ্টা করি বোঝা যে আসলে এই বাইকটার কতটুকু সার্ভিস প্রয়োজন। যদি আপনার এই বাইকটি ফুল সার্ভিসিংয়ের প্রয়োজন না হয়, আমরা সেক্ষেত্রে ফুল সার্ভিসিং করবো না, নর্মালি সার্ভিস করে আপনাকে দিয়ে দিব। আর যেটার সার্ভিস বেশি প্রয়োজন সেটাকে আমরা অবশ্যই সার্ভিস করবো। আপনি নিজেই কিন্তু বললেন এই বাইকটা কখনো মাস্টার সার্ভিস হয়নি, কিন্তু আপনার এই বাইকটা যে টাইম পিরিয়ডের মধ্যে আপনি চালিয়েছেন, সেই টাইম পিরিয়ডের মধ্যে একটা মাস্টার সার্ভিস ডিজার্ভ করে। আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন না, আসলে ওদের 13 GP1 ওদের সার্ভিস সেন্টারে একটু লিমিটেশন আছে, যেটা আমার অনেক ব্লগে আপনারা দেখেছেন যে ওদের লিমিটেশনগুলো হচ্ছে যে ওদের সার্ভিস সেন্টারটি ফুল প্রিপেয়ার্ড না। আমাদের যেমন একটা ফুল প্রিপেয়ার্ড একটা সার্ভিস সেন্টার, আমাদের এখানে YDD আছে, ফুল ইনজেক্টর ক্লিনার আছে, সব কিছুই আছে। তো ওদেরটা ফুলফিল না, ওরা আসলে একটা সার্ভিস সেন্টার, একটা ভালো সার্ভিস সেন্টার ভ্যালু বুঝতে পারছে না। তবে আশা করি ওরাও খুব শীঘ্রই দেখা গেছে যে ওরা একটা ব্যবস্থা গ্রহণ করবে, যাতে ওদের ইউজাররা ফুল স্যাটিসফাইড একটা ভালো সার্ভিস পায়। একটা নর্মালি একটা লাইক একটা প্লাটিনা বা একটা পালসার যে টাইপের কম সময় করা যায়, এটা কিন্তু অতটা কম সময় করা যায় না, এবং এইটার পরিশ্রমটা কিন্তু একটু বেশি, এবং এই বাইকের সার্ভিসিংয়ের পারিশ্রমিকটাও কিন্তু একটু বেশি। তো আমরা এটা এই কারণে আগে বলে নিচ্ছি, কারণ অনেকেই চিন্তা করে যে পালসার, আমার ওই বন্ধুর পালসার বাইকের সার্ভিস করেছে মাত্র এত টাকা দিয়ে, এই বাইকের বেলা এত বেশি কেন? আসলে একটা বাইকের যত বেশি তার কারিকুলাম থাকবে, সাজুগুজু থাকবে, তার সার্ভিসটাও তত বেশি সাজুগুজু হবে এবং সময় নিয়ে করতে হবে। 165 সিসির ইঞ্জিন তৈরি করা, কিন্তু এই বাইকটি মূলত ডিজাইন করা হয়েছে 400 সিসির একটা বাইকের আদলে, যেটা ইউরোপে বিক্রি হয়। তো সেই 400 সিসি বাইকের আদলের হিসাব নিকাশি সব কিছু আছে, যার কারণে এইটার যে ফুয়েল মিটারের যে রিডিং, সেটা 165 সিসি ক্যাটাগরির যে ট্যাঙ্কগুলো হয় সেই ট্যাঙ্কগুলোর মতো না, অনেক দ্রুতই রিজার্ভে চলে আসে। হ্যাঁ, দেখা গেছে যে ওই ফুয়েল মোটামুটি অর্ধেক আছে, তারপর রিজার্ভ দেখায়। আবার অনেকের ক্ষেত্রে ভিন্ন রকম হয়, ওয়ারিংয়েরও প্রবলেম থাকতে পারে। তো ওভারঅল এই বাইকগুলো আসলে একটু ক্রিটিক্যাল, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তবে ওভারঅল ভালো। এখন স্পেয়ার পার্টস একটা বিশাল বড় ফ্যাক্ট। 13 GP1 স্পেয়ার পার্ট যদি পাওয়া যায়, নট অনলি 13 GP1, আরও চাইনিজ ব্র্যান্ড আছে, যেমন KPR, তারপর লিফানের KPR আছে, তারপর হচ্ছে KPT আছে, তারপর হচ্ছে GPX যেমন আছে, তারপর স্পিডার NSX আছে, আরও অনেক ব্র্যান্ড আছে। তো এই ব্র্যান্ডগুলো কিন্তু ভালো করছে, বাংলাদেশের অনেকে শখ পূরণে তারা ব্যাপক সহযোগিতা করছে, কিন্তু স্পেয়ার পার্টসের বেলায় আমি এই ব্র্যান্ডগুলো যারা আনেন তাদেরকে বলবো, অনুরোধ করবো, আপনারা স্পেয়ার পার্টস ঠিকমতো আনেন, তাহলে আপনাদের যে কাস্টমার আছে তারা হয়তো বা অনেক স্যাটিসফাইড হয়ে বাইকটা চালাতে পারবে। স্যাটিসফ্যাকশন একটা বিশাল বড় একটা ফ্যাক্ট, যেটা ব্র্যান্ডগুলো নিশ্চিত করে আসছে। এখনও চাইনিজ ব্র্যান্ডগুলো কিন্তু ফুলফিল নিশ্চিত করে আসতে পারছে না। মোরাল অফ দ্য স্টোরি, বাইকটা চালিয়ে খুবই ভালো লাগলো। আর দেখা যাক আবার 13 GP1 নেই কিনা। আসলে বাইকের একটা ভেরিয়েন্ট থাকলে না, জীবনটাকে অনেক কালারফুল মনে হয়। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। অনেকদিন পর 13 GP1 পেয়ে ব্লগ না করে পারছিলাম না। আসলে 13 GP1 রাস্তায় চোখে পড়ে, কিন্তু যার তার কাছ থেকে তো আর চালানো যায় না। আর ভাইয়াটা এসেই আমাকে বললো, রিকোয়েস্ট করে বললো, ভাইয়া একটু প্লিজ চালান, অনেক দিন ধরে দেখি না আপনি 13 GP1 চালাচ্ছেন। তো আমার অনেক বন্ধুরা অনেক দিন ধরে কমেন্টেও বলছিল যে ভাইয়া 13 GP1 দেখতে চাই, তো দেখিয়ে দিলাম। তো এখানে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। প্লিজ সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।